Hello, I welcome to you aimduniya. Today we discuss on the topic general knowledge. আজকে ফার্স্ট কোশ্চেন, তরাই শব্দের অর্থ কি? স্যাঁতসেঁতে। দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে? আহমদ শাহ দুরানি। সমাজের কোন শ্রেণীর মানুষ নিরন্তর মুদ্রাস্ফীতি জনিত মূল্যবৃদ্ধির জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন? স্থির আয়কারী মানুষজন। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? আফ্রিকা। টেক্সটাইলের পরে ভারতের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক শিল্প হল চিনি শিল্প। বিজয়নগর রাজ্যের ধ্বংসাবশেষ কোন নদীর তীরে দেখতে পাওয়া যায়? তুঙ্গভদ্রা। ভারতের কোন রাজ্য সর্বাধিক রাজ্যের সীমানা স্পর্শ করে? উত্তরপ্রদেশ। পশ্চিমবঙ্গের সরকারি ফুল কোনটি? শেফালি। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1835। জাতীয় হর্টিকালচার মিশন কত সালে চালু হয়? 2005 থেকে 2006 সালে। গুপ্ত সাম্রাজ্যে প্রথম চন্দ্রগুপ্তের পরবর্তী রাজা কে ছিলেন? সমুদ্রগুপ্ত। খাদ্য সংরক্ষণের জন্য কোন জিনিসটি বহুল পরিমাণে ব্যবহৃত হয়? বেনজোইক অ্যাসিড। দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম কি? সিওল। উত্তর কোরিয়ার রাজধানীর নাম কি? পিয়ংইয়ং। বালির রাসায়নিক নাম কি? সিলিকন ডাই অক্সাইড। ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক। ভারতের কোন বাঁধটি উচ্চতম? তেহরিন বাঁধ। সাদা হাতির দেশ কাকে বলা হয়? থাইল্যান্ড। ক্যাথোড রে কে আবিষ্কার করেছিলেন? জে থমসন। রুম্পা বিদ্রোহ কোথায় সংঘটিত হয়? অন্ধ্রপ্রদেশের গোদাবরী উপত্যকা। ভূসাকলি হল কার্বনের রূপভেদ। কোন ধাতু দ্বারা লোহার গ্যালভানাইজেশন করা হয়?
দস্তা। এটাই ছিল সম্পূর্ণ ভিডিওটি। থ্যাংক ইউ।